Deserve the tie. This is it. Modern Suji. ICC champions. 166-8. That was a target. They've got there. Kenya are the bridesmaids once again. And what a day in the history, not only of Bangladesh cricket, but of a nation that is exactly 25 years old. The field should be in, it isn't. One ball to go. You know what is a tragedy here? And that is that under the Duckworth Lewis system, we can't have a tie. Because if ever again deserved a tie, this is it. Modern Suji! ICC champions! 166-8. That was a target. They've got there. Kenya are the bridesmaids once again. And what a day in the history, not only of Bangladesh cricket, but of a nation that is exactly 25 years old. The field should be in, it isn't. One ball to go. What is a tragedy here? And that is that under the Duckworth Lewis system, we can't have a tie. Because ever again deserved a tie, this is it. Modern Suji! ICC champions! 166-8. That was a target. They've got there. Kenya are the bridesmaids once again. And what a day in the history, not only of Bangladesh cricket, but of a nation that is exactly 25 years old. On third is the Mohammed Ashraful. He would have been very disappointed with that. Did he find the gap? He did. Well played. Loves to hook and pull, Mohammed Ashraful. That will go all the way. The man out deep is in front of square. That was... Oh, Mohammed Ashraful. He's thinking very much on the same lines. Very good use of the feet. Well executed shot. He's missed. You've got it, son. Well played, Mohammed Ashraful. Bangladesh 108, one day game, winning games from nothing. Yeah, Jason got a pull and strike just at the toe end of the bat, and a good catch taken by Brad Hogg down there. They needed that Australia. The young man's out. Now have they got the temperament to get on with it, to win the game? I'm not quite sure now. Australia good at closing games out. We've seen them beat England in tight finishes before, and the same should happen again. But cricket's a funny game, David. On third is the Mohammed Ashraful. He would have been very disappointed with that. Did he find the gap? He did. Well played. শুভ সন্ধ্যা সবাইকে। অনেকটা সময় পরে আমরা শুরু করলাম, আমি রিকোয়েস্ট করব সালমান আনোয়ারকে প্লিজ শুরু করার জন্য। জি, থ্যাংক ইউ আদব ভাই। ওয়েলকাম শান্ত ভাই, ওয়েলকাম অশোক ভাই। আমি জানি যে আপনারা খুব ব্যস্ত, আপনাদের টাইমের জন্য অসংখ্য থ্যাঙ্কস পিএস মাস্টার্স ক্রিকেট ক্লাবের পক্ষ থেকে। আমাদের সাথে আছে আমাদের তানজিম আহমেদ রনি ভাই। আমরা বেসিক্যালি আজকে আমাদের পিএস মাস্টার্স ক্রিকেট ক্লাবের প্লেয়ারদের সাথে আমরা কিছু আড্ডা করব। বাংলাদেশও লকডাউন, আমাদের এখানেও লকডাউন, সো আই থট ইট উড বি রিয়েলি গুড আইডিয়া টু শেয়ার সাম থটস অ্যান্ড হ্যাভ সাম আড্ডা। প্রথমে আমি পিএস মাস্টার্সদের খুব সংক্ষেপে বলবো, টাইম আমাদের একটু লেট হয়ে গেছে, রিয়েলি সরি অ্যাবাউট দ্যাট। পিএস মাস্টার্স ক্রিকেট ক্লাব বেসিক্যালি 4 ইয়ার্স আগে আমরা চালু করি। আমরা মাল্টিকালচারাল কম খেলি। আমরা সিডনি ক্রিকেট কাপ একটা টুর্নামেন্টে আমরা চ্যাম্পিয়ন হয়েছি। এরপরে বিএসএল বাংলাদেশ সুপার লিগে আমরা
প্লেট ফাইনালে বেসিক্যালি রানার আপ হয়েছি। তো আমি মানে বেসিক্যালি রনি ভাইকে বলবো এখন, যদি আপনার কোনো প্রশ্ন থাকে শান্ত ভাই আশরাফ ভাইকে বলতে, দেন উই উইল স্টার্ট ফ্রম দেয়ার। থ্যাংক ইউ রনি ভাই। থ্যাংকস রনি ভাই। অবশ্যই বলবো, কিন্তু অনেক ধন্যবাদ শান্ত ভাই এবং আমি সময় নিব না বেশিক্ষণ, সেটা হচ্ছে আমি শান্ত ভাই দিয়ে শুরু করবো। আপনার শান্ত ভাই আমার কাছে কোশ্চেন ছিল আপনার কাছে, সেটা হচ্ছে যে আপনি যখন ফার্স্ট ডেবিউ হয়েছে আপনার শ্রীলঙ্কার এগেনস্টে ইন এশিয়া কাপ 1995, ইউ অ্যাকচুয়ালি টুক দ্য উইকেট অফ মোহাম্মদ ডিউরিং দ্যাট টাইম, ইউ ওয়াজ অ্যাকচুয়ালি গুড ব্যাটসম্যান, এন্ড হোয়াট ওয়াজ ইয়োর ফিলিং? অ্যাকচুয়ালি পার্সোনালি আই ওয়াজ দ্যাট গেম লাইভ অন টিভি, এন্ড আমরা অ্যাকচুয়ালি মানে আমার জানার ইচ্ছা ছিল যে আপনার পার্সোনাল ফিলিংসটা কেমন ছিল ফার্স্ট উইকেট দ্যাট টু ইজ এ বোল্ড। ভালো বোলিং করা, উইকেট কার পাচ্ছি বা কয়টা পাচ্ছি সেটা বেশি আমার টার্গেট ছিল যে ভালো বোলিং করবো। যাই হোক, প্রথমে আমি বেগতুয়ানি শূন্যমা উইকেট নিয়ে আসলে উঠে আমাকে তার আগে ওই দিন আবার সাইফুল ভাই খুব ভালো বল করেছে, সেটা আসলে আমার মানে অবশ্যই ফার্স্ট উইকেট পাওয়াটার মানে ন্যাশনাল ফার্স্ট উইকেট পাওয়ার মজাটাই অন্যরকম, আসলে ডিফারেন্ট ফিলিংস। সেখানে ভালো খেলার দরকার ছিল, সেখানে আমরা ভালো খেলতাম, এটাই ছিল আমাদের মেন টার্গেট। আসলে তো ফিলিংসটা ওইভাবেই কাজ করছে যে ভালো বল করতে হবে। ভাইয়া তাহলে আসবে, আপনি এটা বলেন যে আপনি খুবই মজা পেয়েছেন ফার্স্ট খেলাতে, তাহলে আপনি অ্যাকচুয়ালি মজা দিয়েছেন পুরো জাতিকে 1997 এ, যেটা ছিল আপনার লাস্ট ওয়ান রান, এটা অ্যাকচুয়ালি ক্রিকেটকে পুরো চেঞ্জ করে দিয়েছে বাংলাদেশে অ্যাজ এ হোল। আমার একটা কোশ্চেন ছিল যে আপনার মাথায় তখন কি চিন্তা করতেছিল জাস্ট বিফোর ইউ ফেসিং দ্য লাস্ট বল? আসলে মাঠের বাইরে থাকলে টেনশনটা বেশি কাজ করে, মাঠের ভিতরে অতটা টেনশন কাজ করে না। আর আমরা পাইলট তার আগে মোটামুটি রান কাভার করে ফেলেছিল, আমিও 3 রান করেছি, এখানে মাঠ বিছানা থাকলে আগের বলেই খেলা শেষ হয়ে যেত, 4 হয়ে যেত, বাট বাইরে লাস্ট বলে চলে গিয়েছিল। লাস্ট বলে আসলে পাইলটের সাথে আমার কথাও ছিল যে আমরা যেভাবে হোক রান নিবো, আউট হবো না, তো উইকেট কিপার হাতেও যদি বল চাই, আমি যদি মিসও করি উইকেট কিপার হাতে বল গেলেও রান নিয়ে নিবো। সত্যি কথা বলতে যে মানে মোটামুটি যে মানে এত শিওর ছিলাম যে আউট হবো না, যেভাবেই হোক বল ঠাকাবো, তো সেটাই হয়েছে আসলে। আমি বলে প্রকাশ করতে পারবো না ওইটার ফিলিংস টা, আসলে এখন মনে হয় যে মানে একটা দেশের জন্য যে বিশাল একটা কাজ, বিশাল একটা যে স্থান নিয়ে আসছি, সেটা আসলে মানে ফিলিংস টা আসলে প্রকাশ করাটা ভেরি ডিফিকাল্ট। পাওয়ার ক্ষেত্রেও আমাদের আইসিসি চ্যাম্পিয়নশিপ মানে আইসিসি চ্যাম্পিয়ন হওয়াটা আমাদের খুবই দরকার ছিল, সে আমরা কোয়ালিফাই তো আগেই করে ফেলেছি, আমরা আয়ারল্যান্ডকে স্কটল্যান্ডকে হারিয়ে সেমিফাইনালে আমরা কিন্তু কোয়ালিফাই করে ফেলেছিলাম, কিন্তু চ্যাম্পিয়নটা আমাদের খুবই দরকার ছিল, বিকজ আমাদের ওডিআই স্ট্যাটাস এবং টেস্ট স্ট্যাটাসের জন্য খুবই দরকার ছিল, সেক্ষেত্রে আমাদের চ্যাম্পিয়নটা হওয়াটা খুবই দরকার, এবং চ্যাম্পিয়ন এই কারণে চ্যাম্পিয়ন হতে পেরেছি আমরা, এবং আমাদের স্ট্যাটাসটা পাইতেও সুবিধা হয়েছে, টেস্ট স্ট্যাটাস বলেন ওডিআই যেটা আমাদের
একদম ফুল স্ট্যাটাস পাওয়াটার ক্ষেত্রে সেখানে কাজ দিতেছে। এবং ওয়ার্ল্ড কাপে তো আমরা স্কটল্যান্ডকে হারাই, পাকিস্তানকে হারাই, পাকিস্তানকে হারানোর কারণে আমাদের আরো বেটার হয়েছে জিনিসগুলো। তো আমি আস্তে আস্তে এখন বাংলাদেশ অনেক ভালো ক্রিকেট খেলছে, তো স্টার্টিংটা আমরা করে দিয়েছি, এটাই আসলে আমাদেরই। আর এর মধ্যে আর একটা কথা বলতে হবে যে আসলে আসল খেলাটা আমার কাছে মনে হয় হল্যান্ডের সাথে একটা খেলা হয়েছিল, যেখানে বৃষ্টি, তারপর রান রেটের ব্যাপার সব মিলিয়ে, আকরাম ভাই ভালো ব্যাটিং, নান্নু ভাই ভালো ব্যাটিং, ওই দিন আমি ভালো ফিল্ডিং বোলিং সবই করেছিলাম। আসলে পুরো এই আইসিসি টেস্টে যে একজন দুজন ভালো খেলছে তা না, কিন্তু সম্পূর্ণ টিম ভালো খেলাতে কিন্তু আমরা চ্যাম্পিয়ন হতে পেরেছি, কেউ না কেউ কোনোদিন ভালো কিছু করেছে। তো সেদিক থেকে চিন্তা করলে যে হল্যান্ডের ম্যাচটা আমাদের ভেরি ইম্পর্টেন্ট ছিল, যে আজকে ক্রিকেট এখানে আসার ক্ষেত্রে হল্যান্ডের ম্যাচটা জিতাটা, ওই ম্যাচটা না জিতলে হয়তো আজকে ক্রিকেট এখানে নাও আসতে পারতো, আবার বলা যায় না। বাট ওই ম্যাচটা ছিল আমাদের ভাইটাল ম্যাচ, এবং ওই ম্যাচ যদি আমরা হেরে যেতাম হয়তো বা আমাদের আর এখানে আসতে পারতাম কিনা ডাউট ছিল, জেনিয়ার মতন হয়ে যেতে পারতো, আমাদের খেলা অনেক পিছিয়ে যেতে পারতো। বাট ওই হল্যান্ডের সাথে জিতার পরে আমরা কিন্তু মোটামুটি শিওর ছিলাম যে আমরা কোয়ালিফাই করতে পারবো ওয়ার্ল্ড কাপ। আমি একটু শেয়ার করি শান্ত ভাইয়ের ওই এক বলে এক রানের ওই সময়টা, তখন তো 97 এ, তখন আমি ক্লাস 9 এ পড়ি, 8 এ পড়ি, তো তখন আমি অলরেডি খেলাধুলা শুরু করে দিয়েছিলাম, প্র্যাকটিস শুরু করে দিয়েছিলাম হোয়াইট স্যারের এখানে, অঙ্কুর ক্রিকেটার্সের এখানে। তো ওই ম্যাচ জিতার পরে আমার বাসা থেকে আমি একটা থালা এবং একটা চামিচ নিয়ে বের হয়েছিলাম, আগে দোল তো নাই, দোল বাজানোর জন্য রাস্তায়, এত খুশি হয়েছিলাম যে আমরা চ্যাম্পিয়ন হলাম। যেহেতু তখন আমাদের এক নম্বর স্পোর্টসটা ছিল আপনার ফুটবল, তখন কিন্তু ক্রিকেটটা আমাদের এক নম্বর স্পোর্টস ছিল না। তো আমি যখন শুরু করি তখন তো আসলে আমার বাসা থেকে বলেন বা কেউই ওইভাবে অতটা সিরিয়াস না যে ক্রিকেটে ফিউচার আছে বাংলাদেশে। তো ওই ম্যাচ জিতাতে আমরা যে ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই, শান্ত ভাই যেটা বললো ওয়ার্ল্ড কাপে কিন্তু কোয়ালিফাই আমরা ওই আকরাম ভাইয়ের 61 এর ওই ইনিংসটাতে আমরা কোয়ালিফাই করে ফেলেছিলাম। তারপরও ওয়ার্ল্ড কাপ খেলতে যাব সেই টুর্নামেন্টের আগে, এই টুর্নামেন্টটা চ্যাম্পিয়ন হওয়ার একটা আলাদা একটা ফিলিংস ছিল পুরো বাংলাদেশ টিমের জন্য, আর আমরা যারা একদম শুরু করেছি বাচ্চা যারা, ওদের জন্য তো আলাদা জিনিসই ছিল। তো ওই মুহূর্তগুলা ভাইয়া আসলে ভুলার না। আর ওই সময় শান্ত ভাইরা যখন বঙ্গবন্ধু স্টেডিয়ামে প্র্যাকটিস করতো, আমরা কিছু কিছু ছেলেরা ওই বঙ্গবন্ধু স্টেডিয়ামে প্র্যাকটিস করতাম বিকালবেলা, তো তখন তো শান্ত ভাই, বুলুল ভাই, ওনারা তো আমাদের রোল মডেল ছিল, তো অন্যরকম ফিলিংস ছিল। ওই শান্ত ভাইদের কারণেই আসলে আজকে আমরা ইজিলি টেস্ট খেলতে পারতেছি। আমরা যখন শুরু করছিলাম তখন কিন্তু আসলে বাংলাদেশ টেস্ট খেলবে এই স্বপ্ন কেউ দেখেও নাই, চিন্তাও করে নাই। তো এখন কিন্তু একটা ছেলে ক্রিকেটার হলে, ছেলে বা মেয়ে, ওরা কিন্তু জানে যে আমি স্ট্রেট বাংলাদেশের হয়ে খেললে একটা ওয়ান ডে বা টি টোয়েন্টি বা টেস্ট ম্যাচ খেলতে পারবো। আগে কিন্তু ওই সিচুয়েশনটা ছিল না, আগে ছিল বাংলাদেশ টিমে খেললে আপনি আইসিসি লেভেলে খেলতে পারবেন, কেনিয়া বা স্কটল্যান্ড ওদের সাথে খেলবেন, এই ধরনের মন মানসিকতা ছিল। আগে আসলে ক্লাব ক্রিকেটটা বেশি ইম্পর্টেন্ট ছিল, আবাহনী মোহামেডান, শান্ত ভাইরা যখন আবাহনী মোহামেডানের খেলা খেলতো আমরা তখন বল বয় থাকতাম, আমরা পুরো স্টেডিয়ামে প্রায় 25-30 হাজার মানুষ খেলা দেখতে আসতো ওই আবাহনী মোহামেডানের খেলা। তো ওই ফিলিংস গুলা এখন যখন মনে করি আসলে অন্যরকমই লাগে। সবাই না, আপনি ভালো বলছেন, এটা অনেকগুলো জেনুইন ফিলিংস। আসলে সে সময় আমি পড়ি ওই আপনার 97, তো ক্লাস 10 এ, তো এই মানে বাইরে গিয়ে রং ছড়াছড়ি, মানে ঢোল বাজানো, I just can't remember, মানে I was on the road all the time. Ronnie ভাই, it's good, it's up to you now. আসল ভাইকে প্রশ্ন করো, then we're going to keep moving. আসল ভাইকে দুটো প্রশ্ন করো কুইকলি। আমি জানি আপনাদের সময় অনেক কম, সেটা হচ্ছে যে নেটওয়ার্কস ট্রফিতে যে 2005 এ আপনি অবভিয়াসলি মানে যে সেঞ্চুরি করছেন অস্ট্রেলিয়ার সাথে, যেটা ওয়াজ আনরিয়েল ইনিংস। বাট আমার যেটা ভালো লাগছে ইনিংস আনাদার ওয়ান, সেটা হচ্ছে যে ইংল্যান্ডের এগেনস্টে আপনার যে ইনিংসটা ছিল 52 বলে 94 রান, এবং নট অনলি দ্যাট, আপনি যখন মানে
এত অ্যাগ্রেসিভলি খেলতেছিলেন তখন স্টিভ হারমেসন হি ওয়াজ অ্যাকচুয়ালি শেকিং হিজ হেড। আমার খুব জানার ইচ্ছে ছিল যে ওই কাপে কোনো কিছু বলছিল কিনা খেলার মধ্যে, বা আপনার প্রিন্সটা কেমন ছিল, ওয়াই ইউ আর সো অ্যাগ্রেসিভ অন দ্যাট ডে? না অ্যাকচুয়ালি ওরা তো 391 করেছিল আমাদের সাথে, 91 বা 93 এরকম, তো আমাদের বোলাররা তো সবাই অলমোস্ট 3-4 জন বোলার 100 রানের উপরে দিয়েছিলেন। তো আমাদের দুইটা উইকেট পড়ে যাওয়ার পরে আমি যখন ব্যাটিং এ নামলাম তখন ওই বলটা ছিল হ্যাট্রিক বল, তো ওই বলটা আবার স্টাম্পেও লেগেছিল। তো যখন স্টাম্পে লেগে বেলসটা পড়েনি তখন আমার মনে হলো যে না আজকে আমার দিন, আমি দেখবো আর মারবো। তো ওইটাই, তো যখন আমি 94 করে ড্রেসিং রুমে আসলাম তখন মাশরাফি তাপস ভাই বলতেছে যে দোষ অনেক মজা পাইলাম, আমাদের মারছে ওরা, তুই ওদের যেভাবে মারছ আর কষ্ট নাই। তো এই ফিলিংসটা অন্যরকম ছিল যখন উইকেটটা খুব ভালো ছিল, উইকেটটা খুবই ফ্ল্যাট উইকেট ছিল। অ্যাকচুয়ালি আসলে জুন জুলাই ওই দুইটা মাসে আমার এক্সপিরিয়েন্সে আমি বলবো যে ইংল্যান্ডের মাটিতে ব্যাটিং করাটা সহজ, কারণ ওয়েদারটা আমাদের মতনই থাকে। যদিও এটাও সত্যি কথা যে হারমিসন এবং ফ্লিন্টফ ওরা ওই সময় পিক টাইমে ছিলেন, আর এক ম্যাচ আগে আসলে আমি 100 অস্ট্রেলিয়ার সাথে 100 করাতে আমার কনফিডেন্স লেভেলটাও ভালো ছিল, কিন্তু যখনই আমি আসলে প্রথম বলে বোল থেকে বেঁচে গেলাম তখন আমার মনে হলো না আজকে যেহেতু ওরা অনেক রান করছে আমি দেখবো আর পিটাবো, ভয় পাওয়ার কিছু নাই। তো ওই যে যা ওইভাবে আর কি ব্যাটিং করলাম। তো লাস্ট কোশ্চেন আপনাকে করবো সেটা হচ্ছে যে আমার যে ইনিংসটা খুবই ভালো লাগে এবং আমি প্রায় দেখি সেটা হচ্ছে যে সাউথ আফ্রিকার এগেনস্টে 87 রান ইন 83 বলস ইন ওয়ার্ল্ড কাপ এবং ইটস এ গ্রেট উইন এগেনস্ট দি মাইটি সাউথ আফ্রিকা, এবং ওই সময় শন ক্লক, তারপর মাকা অ্যান্টনি ছিল, তারপর ক্যালিস ছিল। ক্যান ইউ জাস্ট শেয়ার ইউর এক্সপিরিয়েন্স ফর দ্যাট গেম? অ্যাকচুয়ালি 2007 ওয়ার্ল্ড কাপে আমরা যখন সেকেন্ড রাউন্ডে উঠলাম তখন কিন্তু ইন্ডিয়াকে হারিয়ে আমরা উঠছিলাম, আর ওদিকে আয়ারল্যান্ড পাকিস্তানকে হারিয়ে উঠছিল। তো সেকেন্ড রাউন্ডে উঠার পরে আমরা প্রথম দুইটা ম্যাচ ভালো খেলতে পারি নাই নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়ার সাথে। তো তখন মিডিয়া কিন্তু একটা প্রশ্ন তুলছিল যে আসলে কি আমরা ডিজার্ভ করি কি না সুপার লিগে খেলার। তো তারপরে তো আমরা আসলে গায়ানাতে খেলতে গেলাম ওই ম্যাচটা, গায়ানার উইকেটটা এত ভালো ছিল, ভালো ছিল মানে আমাদের জন্য ভালো ছিল যেহেতু একটু স্লো উইকেট ছিল, ওরা যত জোরেই বল করে আমাদের জন্য কমফোর্টেবল ব্যাটিং করাটা। যদিও আমাদের 4 উইকেট পড়ে গিয়েছিলেন আপনার 70 আর 80 রানের মধ্যে 4 উইকেট পড়ে যাওয়ার পরে আমি আর আস্তাব একটা পার্টনারশিপ করলাম, তারপর মাস্টারির সাথে একটা পার্টনারশিপ হলো। তো 249 বা 251 করার পরে আমাদের বলাররা অসাধারণ বল করেছে, ওই সময় সাউথ আফ্রিকা নাম্বার 1 ছিল র্যাঙ্কিং এ। তো ওই ম্যাচটা আমার আসলে ক্যারিয়ারে যতগুলো ইনিংস আছে আমি মনে করি যে সাউথ আফ্রিকার ওই 87 ইনিংসটা আমার কাছে ব্যাটসম্যানশিপ একটা ইনিংস মনে হয়, যে প্রপার যতগুলো বাউন্ডারি আপনি ইন্টারন্যাশনাল গ্রেট প্লেয়াররা যেভাবে খেলে আমার মনে হয় যে ওই ইনিংসটাতে আমার মনে হয় যে না একটা গ্রেট প্লেয়ারের একটা ইনিংস মনে হয়। আমি লাস্ট একটা কোশ্চেন করবো দুজনকে, শান্ত ভাইকে এবং আশোভ ভাইকে, সেটা হচ্ছে যে কমিউনিটি ক্রিকেট, অবভিয়াসলি আমাদের যে পিএস মাস্টার যে ক্লাবটা আছে আমরা অ্যাকচুয়ালি কমিউনিটি ক্রিকেট খেলে সিডনিতে, তো কমিউনিটি ধারণাটা কি বা কোনো সাজেশন বা কোনো থট যদি শেয়ার করতেন? আচ্ছা, আমি এখানে বলবো যে আমাদের যে ইয়াং জেনারেশন আছে তাদেরকে যদি আপনারা প্রতি বছর একজন দুজনকে সুযোগ দেন অস্ট্রেলিয়া খেলার, হয়তো বা সেখান থেকে বাংলাদেশের জন্য কিছু বেনিফিট আসবে, ওদের কিছু অভিজ্ঞতা হবে, যারা আপকামিং প্লেয়ার আছে মানে ভালো বাংলাদেশের ফিউচার, অস্ট্রেলিয়া যে যদি 2-3 মাস খেলতে পারে আমার সেই অভিজ্ঞতাটা বাংলাদেশের ফিউচারের জন্য কাজে দিবে, সেই ধরনের কোনো কর্মকাণ্ড যদি আপনারা করতে পারেন তাহলে হয় মনে হয় যে আমাদের দেশের জন্য অনেক উপকার হবে, এটা আমার মানে আপনাদের কাছে বলা। আরেকটা জিনিস হচ্ছে আশরাফ উল কিন্তু যখন ফার্স্ট টেস্ট সেঞ্চুরি করে সেই সময় আমি কিন্তু ওই টিমে ছিলাম, এবং আশরাফ উল মনে হয় প্রথম টেস্ট মানে সবচেয়ে কম বয়সের সেঞ্চুরি ছিল ওইটা,
তো ওইটার একজন মানে পার্টনার হিসেবে ওইটাও আমি মনে করি আমার মানে একটা গর্বের ব্যাপার যে আসামের মতন ইয়াং প্লেয়ার একদম নতুন প্লেয়ার যে কি সুন্দর 100 করেছে এটা দেখার মতো, এটাও তার আমার মনে হয় এটাও তার বিশাল একটা অ্যাচিভমেন্টের মধ্যে ওয়ান অফ দ্য বেস্ট অ্যাচিভমেন্ট আমি মনে করি। জি আশা করবে কি মনে করেন আপনি এই কমিউনিটি ক্রিকেট খুলে মানে নিয়ে? এটা তো আমি তো 2 বছর আগে আসলে কোভিড এর আগেই আপনাদের এই এখানে এসে খেলে গিয়েছি একটা ম্যাচ, তো আমার তো ইংল্যান্ডে কিছু ক্লাব ক্রিকেট খেলার এক্সপিরিয়েন্স থেকে আমি বলবো যে দেশের বাইরে সব জায়গায় আমেরিকাতেও কিছু ম্যাচ খেলেছি। আমাদের বাঙালিরা সবাই কিন্তু যারা দেশের বাইরে আছেন ওনারা কিন্তু খেলাটাকে এত ভালোবাসেন, যেহেতু দেশে হয়তো বা ওনারা ওইভাবে সুযোগ পায়নি কিন্তু দেশের বাইরে যেয়ে কিন্তু খুব ভালো অর্গানাইজ করছেন এবং তারা কিন্তু আমাদের থেকেও বেশি আমি মনে করি যে ফোকাস খেলাধুলাটা, তো আপনারা যেভাবে যতটা সিরিয়াস আর কি আমি দেখে এসেছি 15 মাস আগে। তো শান্ত ভাই যেটা বললো যে আসলে আপনাদের এই সব জায়গায় যদি আমাদের ইয়াং ক্রিকেটাররা যাদের ফিউচার আছে তাদের যদি যে খেলতে পারে তাদের এক্সপিরিয়েন্সটা হবে, তাদের থেকে হয়তো বা আপনাদেরও একটা এক্সপিরিয়েন্স হতে পারে আমাদের যে আর কি আমাদের ক্রিকেট কিভাবে এগোচ্ছে ওই সব জায়গাগুলো আপনারা হয়তো বা শেয়ার করতে পারবেন। তো অবশ্যই আমি মনে করি আপনারা যত সুন্দরভাবে অর্গানাইজ করছেন এটা কন্টিনিউ করবেন এবং যদি পারেন আমাদের এখান থেকে প্লেয়ারদের যদি নিয়ে খেলাতে পারেন আমাদের দেশের জন্য বেনিফিট হবে আমি মনে করি। সেক্ষেত্রে আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করবো যে তাকে বাংলাদেশে খেলানোর জন্য, যদি সে সেরকম কোয়ালিটি প্লেয়ার হয় হয়তো দেখা যাবে বাংলাদেশের জন্য সে ফুটবল বিশাল ফিউচার প্লেয়ার হয়ে দাঁড়াবে, তো সেগুলো যদি আমরা করতে পারি তাহলে আমাদের দেশের জন্য খুবই উপকার হবে। না থ্যাংক ইউ রনি ভাই, থ্যাংক ইউ আপনার প্রশ্নের জন্য। আপনার ওকে থ্যাংক ইউ, থ্যাংক ইউ রনি ভাই, ওকে হ্যাঁ থ্যাংক ইউ ভাই। আমাদের এখন আরেকজন আসবেন, আমাদের পিএস মাস্টার্স এর আরেকজন প্লেয়ার, উই গোনা ওয়েট লিটল বিট। এটা হচ্ছে শান্তনু ভাই। শান্তনু ভাই আপনার কথা শোনা যাচ্ছে না, আপনি শুনতে পাচ্ছেন? আপনি যদি কিছু প্রশ্ন থাকে তুমি আপনি শান্ত ভাইকে প্রশ্ন করতে পারেন, আসলে প্রশ্ন করতে পারেন। থ্যাংক ইউ। শান্ত ভাই আসসালামু আলাইকুম। আপনার কাছে আপনি আপনি আমাদের সেই সময়কার সময় আমি মডার্ন খেলা দেখতাম, আপনি আসলে অলরাউন্ডার বলতে যা বোঝাত আপনি ছিলেন, তো অবভিয়াসলি 1997 এ যখন আমরা বাংলাদেশ জিতল তো আমাদের ক্রিকেট আসলে আমূল পরিবর্তন হয়ে যায়। আপনি যখন আপনার পায়ে বল লাগার সাথে সাথে আপনি একটা গোল দিলেন, সেই দৌড় মনে হচ্ছিল যে দেশে অপেক্ষমান কোটি মানুষের স্রোতের সাথে মিশে গেছে, তো সেই দিনে যদি ড্রেসিং রুমের অভিজ্ঞতা শেয়ার করেন। আর সেদিনে ড্রেসিং রুম আসলে মানে কি বলবো মানে সবাই মানে মানে এত খুশি এত উল্লাস, মানে ড্রেসিং রুমের চেয়ে বেশি আমাদের তো ওই সময় ড্রেসিং রুম বলতে কি আমরা মাঠের মধ্যে আমাদের একটা তাঁবু ছিল, তাঁবু ড্রেসিং রুমের চেয়ে বেশি আমরা যখন হোটেলে যাই আগে যেখানে আমরা যেখানে থাকতাম হোটেলে যাই আমরা আসলে বেশি এনজয় করি, সবাই একসাথে বসে আমাদের যা মজা করে, আমরা তখন ওইখানে মানে দেশের মতন মজা করতে পারিনি, তো ওইখানে আমরা যতদূর পারি নিজেরা মিলে হই হুল্লা করছে এর চেয়ে বেশি। বাট আমাদের মানে সবচেয়ে ড্রেসিং রুমের যে এনজয়মেন্টটা ছিল যে আমরা এখানে অনেক এনজয় করছি, সবাই সবাইকে হাগ করেছি, একজন একজন কি বলবো গর্ডন জিনিস তো কেন্দ্রেই ফেলেছিল যে তার এত বড় একটা অ্যাচিভমেন্ট, এটা আসলে বিশাল ব্যাপার। আর সবচেয়ে বড় জিনিস যে আমাদের আসার কথা ছিল আরো 2 দিন পরে, কিন্তু আমাদের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা উনি কিন্তু আমাদের জন্য আলাদা একটা বিমান পাঠিয়ে আমাদেরকে একদিন আগে নিয়ে আসে, এবং আসার পরে আমি আমরা যেসব সম্বর্ধনা পেয়েছি আসলে কখনোই কল্পনা করিনি যে এরকম সম্বর্ধনা হবে, এরকম ভালোবাসা পাবো, আনবিলিভেবল আসলে। এই এখন মনে হয় যে নিজের কাছে খুব গর্বিত মনে হয় যে এরকম
মানে ভালোবাসা পাওয়াটা বিশাল ব্যাপার, এত মানুষের ভালোবাসা, এখনো মানুষ মোটামুটি নাম বললে চিনে, এখনো হিস্ট্রি আছে, এটা বিশাল ব্যাপার। না নিঃসন্দেহে, আসলে সেটা একটা রেগুলেশন ছিল আমাদের দেশকে, ক্রিকেটকে মানে যেভাবে আমরা আপনারা শুরু করে দিয়ে গেছেন, যে আবেগটা সেই আবেগের উপর ভর করে আমরা আসলে আজকে চলে এসেছি। তো এখন যদি আমি কম্পেয়ার করতে হয় যে 24 বছর পর আমাদের ক্রিকেটটা এখন কত দিকে, ধারাবাহিকতা আমরা আসলে কতটা ধরে রাখতে পেরেছি, এবং তৃণমূল পর্যায়ে আমাদের প্ল্যান সম্বন্ধে আমরা যারা এখানে খেলছি বা আমরা যারা দর্শক আছি তারা একটু জানতে চাচ্ছি যে দেশের ক্রিকেটটা আসলে ইয়াং প্লেয়াররা কিভাবে উঠে আসছে। আসলে আপনি যদি দেখেন আমরা বর্তমানে মানে আমাকে যদি বলেন, আমি বলবো যে আমরা ওয়ান ডে তে এখন বর্তমানে খুব স্ট্রং টিম এবং সামনে আরো স্ট্রং হবে। বিকজ আপনি যদি দেখেন আমরা কিন্তু U19 ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন টিম বাংলাদেশ, নাও যদি ডিস করা হয় যে এখন ওয়ার্ল্ড এ U19 টিম কারা, বাংলাদেশ। তো এটা আমাদের মনে হচ্ছে ফিউচারের জন্য বিশাল একটা অ্যাচিভমেন্ট, এবং ওয়ান ডে তে আমরা অনেক ভালো খেলছি, আশা করি সামনে আমাদের আমার হুনো 2-4 বছর 5 বছরের মধ্যে আমরা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়ে যেতে পারি, এটা আমার দৃঢ় বিশ্বাস। আর আমরা যদি বলেন আমরা T20 এবং টেস্টে একটু হলেও পিছিয়ে আছি, বাট T20 আমরা ভালো কভার করে আসতেছি, বাট টেস্ট আমরা আমাদেরকে আরো বেটার করতে হবে। এই জায়গাটা আমরা হয়তো আমাদের মাঠে স্বল্পতা, খেলার কম হওয়ার কারণে আমরা টেস্টটা ওইভাবে নিজেদেরকে তুলে ধরতে পারছি না বর্তমানে, যদি বলেন বর্তমানে মানুষের অবস্থা এখানে আছে আমার কাছে মনে হয়। জি না আমি আপনার সাথে একমত। জি সালাম ভাই, থ্যাংক ইউ শান্ত ভাই, আপনার আপনার উত্তরগুলোর জন্য, ভালো প্রশ্ন ছিল শান্তনু ভাই। আপনি আশাউল ভাইকে কোনো কিছু বলতে চান তাহলে বলতে পারেন। থ্যাংক ইউ। হ্যাঁ আশাউল ভাইকে আমি কুইকলি দুটা কোশ্চেন করবো। অবভিয়াসলি আপনারা আসছেন সময়ের স্বল্পতার জন্য, আমাদের আসলে অনেক কোশ্চেন করা আপনাদের তো পাই না সেভাবে, তো থ্যাংক ইউ ভেরি মাচ। আশাউল ভাই ভাইকে যে প্রশ্নটা দিয়ে শুরু করব, একটা সময় ছিল আমাদের দেশে আমরা আসলে অবভিয়াসলি ICC চ্যাম্পিয়ন হওয়ার পরে আমরা অনেকটা সময় লেগেছে আমাদের ওয়ান ডে তে আমরা একটা পায়ের নিচে মাটি পাওয়ার জন্য। তো তখন আসলে বাংলাদেশের ব্র্যান্ডিং, ক্রিকেটের ব্র্যান্ডিং বলতে আপনি ছিলেন, এখন তো অনেক প্লেয়ার উঠে আসছে, কিন্তু তখন আসলে আপনি আসলে বলতে বলতে হবে যে আপনি আমাদের দেশে সাইনবোর্ড ছিলেন তো তখন। হ্যাঁ অ্যাবসলিউটলি। তো সেই সময় যখন অস্ট্রেলিয়াকে বধ করলেন 2005 সম্ভবত ন্যাটওয়ার্স ট্রফিতে, রনি যেটা বলেছে সেকেন্ড ম্যাচে অস্ট্রেলিয়াকে হারালেন, তো আসলে ফর্মুলাটা কি ছিল, মানে আপনাদের সেই বিশ্বাসটা কিভাবে সৃষ্টি হয়েছিল যে না আমরা অস্ট্রেলিয়াকে হারাতে পারবো? না সত্যি কথা, ওই সময় আমাদের কারোর মধ্যে এই বিশ্বাসটা ছিল না যে আমরা অস্ট্রেলিয়াকে হারাবো, কারণ তখন অন্যান্য টিম গুলাও অস্ট্রেলিয়াকে হারাতে ডিফিকাল্ট হতো। তো আমাদের আমরা একটু ভাগ্যবান ছিলাম আমি বলবো, যে ওই ম্যাচটাতে আমরা টস হারার পরেও আমরা বোলিং করেছিলাম। তো আমাদের আসলে ওই ম্যাচের আগে 99 শান্ত ভাইরা লাস্ট 99 ওয়ার্ল্ড কাপে পাকিস্তানকে হারানোর পরে অলমোস্ট 47টা ম্যাচ লেগেছে যে আমাদের ওয়ান ডে ইন্টারন্যাশনাল ম্যাচ জিততে, জিম্বাবুয়েতে যে আমরা 2005 যে জিতলাম। তো 47 নম্বর ম্যাচের পরে জিতার পরে তারপর থেকে কিন্তু আমাদের একটা সিচুয়েশন হয়েছে যে যে দিনটাতে আমরা তিনটা ডিপার্টমেন্টই ভালো খেলি আমরা একটা করে ম্যাচ জিততাম আর কি। ওই জিম্বাবুয়ের পরে আমরা কয়েকটা টিমকে হারিয়েছিলাম। তো অস্ট্রেলিয়ার সাথে সেম, আমরা বোলিং ফিল্ডিং ভালো করলাম, তারপরও শেষের 10 ওভার ক্লার্ক এবং হাসি 90+ রান করে ফেলাতে আমরা একটু মরালি ডাউন হয়ে গিয়েছিলাম সবাই, যে যেখানে 220 হওয়ার কথা সেই জায়গায় 250 হয়ে গেল। তো তারপরে তো আমাদের নাফিস ইকবাল এবং জাভেদ ভাই ওপেনিং নামলেন, নাফিস আর্লি আউট হয়ে গেলেন, তারপরে তুষার ভাই নাম্বার 3 নেমে অসাধারণ ব্যাটিং করছিলেন, কিন্তু তুষার ভাই আনলাকি একটা ব্রিলিয়ান্ট ক্যাচ নিয়ে ফেলেছেন, 24 রান করে আউট হলেন। পরে আমি নামলাম জাভেদ ভাইয়ের সাথে, তো জাভেদ ভাইও পরে আউট হয়ে গেল। আর আমি ওই সময়টাতে আসলে টেস্ট সিরিজটাতে ভালো খেলতে পারি নাই, তো তখন আমার মধ্যে একটা ডাউট ছিল যে আমি নেটওয়ার্ক সিরিজে থাকবো কি না, কিন্তু তখন সিলেক্টর ফারুক ভাই ছিলেন, ফারুক ভাই ওই টেস্ট সিরিজ ছিল, পরে ওয়ান ডে সিরিজে সময় চলে আসবে, তো আসার আগে আমাকে জাস্ট বলে আসছে যে আশরাফুল তুই 6টা ম্যাচই খেলবি, খালি 150 করিস। তো ওই সময়ের থিঙ্কিংটা কি ছিল, যে তুই 6টা ম্যাচই খেলবি 150 করিস, তাইলেই এনাফ,
তো আমি প্রথম ম্যাচে ফার্স্ট বলে আউট হয়ে গেলাম ইংল্যান্ডের সাথে। তো অস্ট্রেলিয়ার সাথে ওই ম্যাচটা আমার 50তম ম্যাচ ছিল। তো 50তম ম্যাচ ছিল, তো তখন মাঠে যখন গেলাম, যাওয়ার পরে উইকেটটা এত ভালো ছিল, শুরুতেই আমি একটা পুল শট করে, একটা সুইপ মেরে, একটা আপনার কাভার ড্রাইভ মেরে তিন চারটা চার মারার পরে আমার কনফিডেন্সটা এত ভালো হয়ে গেল যে না, এতদিন আমি রান করি নাই, আজকে আমি একটা বড় রান করে এতদিনের রানগুলো পুষিয়ে দিব। পরে যাবে হাবিল বাসের সুমন ভাইয়ের সাথে বলছিলাম যে সুমন ভাই এই ম্যাচ জিততে হবে। তো সুমন ভাই খালি আমার বারবার বলতেছে তুই ম্যাচ জিতার চিন্তা না করে খালি তুই ব্যাটিং কর, তুই ব্যাটিং করলে সব কিছু ঠিক হয়ে যাবে। জাস্ট আমি এভরি ওভারে একটা একটা করে ক্যালকুলেটিভ রিস্ক নিতেছিলাম, ক্লার্ককে এক্সট্রা কাভারের উপর দিয়ে, হাসিকে স্কুপ মেরে, ম্যাকগ্রাকে ডাউন দেখে দিয়ে কাভারের উপর দিয়ে। তো এইভাবে করে দেখি 50 হয়ে গেল, 50 পরে 100 হয়ে গেল এবং একসময় আমরা ম্যাচটা জিতলাম। আফতাবের খুব অল্প বলে 28 রানের মতন করলো, রফিক ভাই দুইটা চার মারলো। তো ওইভাবে করে ম্যাচটা যখন জিতলাম, আমরা কেউই আসলে অস্ট্রেলিয়া টিমও কখনো চিন্তা করে নাই যে এই ম্যাচ তারা হারবে, কারণ তারা জানতো ওই সময়টা ওরা যতগুলা ক্লোজ ম্যাচ তাদের পরে উইন যাইতো, কিন্তু আমরা লাকিলি যে ওই ম্যাচটা জিতলাম। তো ওই ম্যাচটা জিতাটাও দরকার ছিল, এই কারণে তখন আমাদের টেস্ট টিম নিয়ে একটা প্রশ্ন উঠছিল, কারণ আমরা টেস্ট ম্যাচগুলো ভালো খেলছিলাম না। তো ওই ম্যাচটা জিতাতে একটা ওই প্রশ্ন থেকে আমরা বেঁচে গেলাম যে না, বাংলাদেশ টিমকে আমরা সুযোগ দিতে হবে, ইয়াং সাইড তাদের আমরা সুযোগ দিলে তারা ভালো একটা দল হতে পারে। তো ওই তো ওই এক একটা জয় আসলে ওই সময়টা এক একটা স্টেটমেন্ট ছিল আমাদের জন্য। তো আমরা সেই সময় তো আসলে শেন ওয়ার্ন আর বললেই ধরুন, তুই একজন লেগ স্পিনার, একজন অফ স্পিনার, বিশ্ব সেরা মরে ধরনের বলে আসলে সবাই কাঁপত। ওর যে দুসরা ছিল, ফ্লোটার ছিল, স্পিন তো ছিলই, কিন্তু আপনার মধ্যে একটা ব্যাপার ছিল যে আপনি আত্মবিশ্বাসের সাথে বছরের বছর মরে ধরনকে খেলে যাচ্ছিলেন। তো এই পিছনের গল্পটা কি, মানে এত কনফিডেন্টটা কিভাবে বিল্ড হলো আর এত সুন্দর করে কিভাবে খেলছেন? হ্যাঁ, আমি যেটা বলতে চাচ্ছি যে মুরালি ধরনকে এত অবহেলিতা যে আপনি খেলে গেছেন বছর পর বছর এত কনফিডেন্টলি, এত not like bob down like apne aggressively khele gechhen, er pichoner golpo ta ki ashole kibhabe shela shombhob holo ar amader jara amra ekhon notun jara uthe ashbe notun tara spin ke khelar byapare apnar jodi kono tips thake tumi dawar amra ashol bhai shunte pacchen amone ashol bhai mone hocche shunte pacchen na আপনি কি শুনতে পাচ্ছেন? না, আমার মনে হচ্ছে উনি শুনতে পাচ্ছে না। সরি শান্তনু ভাই, আপনার প্রশ্নটা আমি দেখি ইন দ্য মিডল আই উইল ট্রাই টু আস্ক হিম। ঠিক আছে, থ্যাঙ্ক ইউ ভেরি মাচ। প্রশ্ন আছে শান্তনু ভাই? না, আমার আর কোনো প্রশ্ন নেই, আমি আমাদের আরো কিছু ভাই বসে আছে, প্রশ্ন আছে। থ্যাঙ্ক ইউ, থ্যাঙ্ক ইউ শান্তনু ভাই, থ্যাঙ্ক ইউ। আসসালামু আলাইকুম শান্তনু ভাই, আসসালামু আলাইকুম, থ্যাঙ্ক ইউ। আশফুল ভাই সরি, এতক্ষণ আমি শুনতেছিলাম না। শান্তনু ভাইকে কুইকলি যে আপনি কিভাবে করে স্পিন এত সুন্দর করে খেলে গেছেন।
ওইটা আসলে আমি একটু ভাগ্যবান ছিলাম যে আমি যে একাডেমিতে বড় হয়েছি অঙ্কুর ক্রিকেটার্স ওয়াইদুল গনি স্যারের ওইখানে আমাদের ইব্রাহিম সাগর নামে একজন অফ স্পিনার ছিল। তো আমরা তো আসলে শান্ত ভাইরা যখন খেলতো আমরা তো তখন একদম ছোট ছিলাম আর কি, বল বয় থাকতাম। তো শান্ত ভাইরা যখন পাকিস্তান টিম তারপর শ্রীলঙ্কা টিম ওরা যখন বাংলাদেশে খেলতে আসতো আমরা ওই সময় বল বয় থেকে ফরেন প্লেয়ারদের কাছ থেকে টিপস নিয়ে শিখতাম। যেমন ইব্রাহিম সাগর শাকলান মুস্তাকের কাছ থেকে দোসরা বলটা শিখেছিল, শিখে সে নেটে বল করতো, ওই বল খেলে খেলে আমার জন্য সহজ হইতো। তো আমি পিক করতাম, আমি আসলে ছোটবেলা থেকেই যেহেতু ওয়াইদুল গনি স্যারও অনেক বড় মানের লেগ স্পিনার ছিলেন তো উনিও আমাদের নেটে বল করতেন। তো আমি আসলে ছোটবেলা থেকে এক একটা ব্যাটসম্যান কিন্তু এক একভাবে খেলে, একজন কেউ পিচের পরে খেলে বল দেখে, কেউ হাত দেখে খেলে। তো আমি হাত দেখে খেলার অভ্যাস ছিল ছোটবেলা থেকে। তো ওই ইব্রাহিম সাগরের দোসরাটা দেখে যখন খেলতাম তো মুরালী ধরনের আমার জন্য ইজি হয়ে যেত, ও যখন দোসরা করতো ওর হাতটা রিস্টটা দেখতাম অফ স্পিন এইভাবে করতো। তো ওইভাবে করেই তো ওই ম্যাচের আগে আসলে আমি আন্ডার 17 তারপর অস্ট্রেলিয়া একাডেমির সাথে এবং ফার্স্ট ক্লাস ক্রিকেটে চিটাগাং এর সাথে 100 করেছিলাম। তো 5টা সেঞ্চুরি করার আমার এক্সপিরিয়েন্স ছিল ওই টেস্ট ম্যাচের আগে। তো যখন আমি 68 করে নট আউট ছিলাম ড্রেসিং রুমে শান্ত ভাই, ওপি ভাই, জাভেদ ভাই ওনারা আমার বলতেছে আশরাফুল 100 করতে হবে, কিন্তু আমি যে জি করবোই। তো আমার মধ্যে এমন কনফিডেন্স ছিল যে আমি করবোই, কারণ আমি এই ম্যাচের আগে 5টা সেঞ্চুরি করে গেছিলাম। তো পরে তো পার্টনার হিসাবে আমি আমার রোল মডেল বুলবুল ভাই ছিলেন প্রথমে 68 পর্যন্ত, পরে লাঞ্চের লাস্ট বলে বুলবুল ভাই আউট হয়ে গেলেন, পরে দুর্জয় ভাই ক্যাপ্টেন উনি ওনার সাথে থেকে আমি আমার 100টা করলাম। তো ওই কনফিডেন্স মুরালির চোখের দিক তাকালে ভয় লাগতো, দুইবার আমি তাকাইছিলাম ওর চোখে দেখি যে চোখ বাইরে হয়ে যাইতেছে ভয় লাগে। তো আমি পরে চিন্তা করলাম যে ওর মুরালির চোখের দিক বা ফেসের দিক তাকানো যাবে না, শুধু ওর হাতের দিক তাকাবো যে ও কি করে। তো একটা সময় আপনার জয়সুরিয়া তো ক্যাপ্টেন ছিল, একটা সময় জয়সুরিয়া আপনার মুরালিকে বলছিল স্লিপ থেকে যে দোসরা করো দোসরা করো, তো মুরালি বলে যে দোসরা ও পিন করে ফেলে, বললেই আমি কাভারে বা পয়েন্টে খেলে 2 রান বা 4 রান করে করতেছিলাম। তো এটা একটা মজা ছিল যে মুরালি জয়সুরিয়া বলছে যে ও তো দোসরা পিক করে ফেলে, আমি সুন্দর হলেও তাকাবো না, ভালো না হলেও তাকাবো না, এটাই হলো মেইন। থ্যাংক ইউ আসিফ, তুমি ওয়াসিম আকরামের হাতের দিকে তাকালেও তো বোঝা যায় না এত পাস পুরায়। হ্যাঁ ট্রু ট্রু, এটাও ট্রু। তো আসিফ হচ্ছে আমাদের একজন প্লেয়ার, ভেরি গুড অলরাউন্ডার আসিফ। তো আসিফ তুমি যদি খুব কুইকলি বলো শান্ত আমি ডিরেক্ট কোয়েশ্চেনে চলে যাচ্ছি। আমার ফার্স্ট কোয়েশ্চেন শান্ত ভাইকে, আপনার ক্রিকেটার হিসেবে আপনার ক্রিকেটিং লাইফে এমন কোন অপূর্ণতা আছে বলে মনে হয় আপনার কাছে? অপূর্ণতা বলতে আসলে আমি আরো একটু লম্বা সময় খেলতে পারতাম, বাট আমার আমরা যে সময় ক্রিকেট খেলে আসলে বাংলাদেশ ক্রিকেট যে এতদূর যাবে ওরকম গার্জিয়ানও ছিল না যে বুঝতেও পারি নাই, তো এটাই একটা আফসোস আছে। এছাড়া আল্লাহর রহমতে যা খেলেছি আলহামদুলিল্লাহ ঠিক আছে, বাট যদি বুঝতে পারতাম যে বাংলাদেশ ক্রিকেট আজকে এতদূর যাবে বা বাংলাদেশ ক্রিকেট টেস্টে ওইভাবে টেস্টের একটা যে মর্যাদা আমরা আসলে মানে বিশেষ করে আমি ওইভাবে আসলে বুঝিনি, যদি বুঝতাম হয়তো বা আরো সিরিয়াস থাকতাম, আরো লম্বা সময় ক্রিকেট খেলতে পারতাম। তারপরে আল্লাহ যা দিয়েছেন শুকুর আলহামদুলিল্লাহ, মোটামুটি বাংলাদেশের ভালো ভালো যে জায়গাগুলি অ্যাচিভমেন্ট হয়েছে সেখানে আমি আছি, আইসিসি তে আছি, ওয়ার্ল্ড কাপে আছি, টেস্টে আছি, এবং আন্ডার 19 ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হলো যেটা বাংলাদেশ সেখানেও আমি সিলেক্টেড হিসেবে ছিলাম।
তো আমি মনে করি যে বিশাল অ্যাচিভমেন্ট এখন পর্যন্ত আমার খেলার মধ্যে। আফসোস শুধু একটু, যদি সিরিয়াস থাকতাম আর একটু লম্বা সময় খেলতে পারতাম। এই যা জি জি, থ্যাংক ইউ থ্যাংক ইউ ভাইয়া। কোয়েশ্চেন তো আসলে অনেক আছে, সো আমি আর একটা কোয়েশ্চেন করতেছি শান্ত ভাইকে। আপনার আপনি যখন ভাই স্টার্ট করেছিলেন খেলা ইন্টারন্যাশনাল বাংলাদেশের হয়ে, তখনকার সময়ের যে ক্রিকেট আর এখনকার সময়ের যে ক্রিকেট, পার্থক্যটা আপনার কাছে কি মনে হয়? পার্থক্যটা তো অনেক পার্থক্য, মানে এখনকার ক্রিকেট পুরো ডিফারেন্ট ক্রিকেট। এখন আপনার ডিফারেন্ট বল গেম হয়, উইকেট ডিফারেন্ট, প্লেয়াররা এখন পাওয়ার প্লে ক্রিকেট খেলে, প্রচুর পাওয়ার ক্রিকেট খেলে। আমাদের সময় এরকম অতটা ইয়ে ছিল না, পাওয়ার ক্রিকেট ছিল না, বা আপনার যে 15 গজ 30 গজ এরকম কোনো নিয়ম কানুন খুব পরে আসছে। আর আমাদের সময় যেমন আমাদের একজন কোচ থাকতো যে বোলিং করাতো, ব্যাটিং করাতো, ফিল্ডিং করাতো, একজনের মধ্যে কোনো ফিজিও ছিল না, কোনো ট্রেনার ছিল না, কোনো মেসিও ছিল না, ডাক্তার ছিল না, কিছু ছিল না। তো এইগুলা কিন্তু অনেক পরিবর্তন। এখন যেমন জিম জিম করার জন্য ট্রেনার আছে, ডাক্তার আছে, আপনার ফিটনেস ট্রেনিং এর জন্য ট্রেনার, আপনার ব্যাটিং ব্যাটিং এর জন্য ব্যাটিং কোচ, বোলিং এর জন্য বোলিং কোচ, ফিল্ডিং এর জন্য ফিল্ডিং কোচ, ভিডিও অ্যানালাইসিস, মানে এভরিথিং, ডাক্তার, ক্লোথিং থেকে শুরু করে যা যা দরকার সবই হচ্ছে। এবং যাদের সাথে খেলা তাদের খেলার আগে রাতে তাদের ভিডিও অ্যানালাইসিস করা, তো অনেক অনেক ফার, অনেক তফাত কল্পনা করা যায় না। যে আমরা আমরা যেভাবে ক্রিকেট খেলে আসছি এগুলো কিছুই আমরা ভিডিও কি জিনিস সেটাই জানতাম না। তো তাহলে এখন খুঁজে নেন আমাদের সময় ক্রিকেট আমরা কিভাবে খেলেছি আর এখন কিভাবে হচ্ছে। অনেক ফার ফার ফার, বাংলাদেশ অনেক অনেক ভালো ক্রিকেট খেলছে এখন বর্তমানে। থ্যাংক ইউ শান্ত ভাই আপনার সময়ের জন্য এবং কোয়েশ্চেনের জন্য, অ্যান্সারের জন্য। সো আমি এখন আশরাফুল ভাইয়ের কাছে চলে যাচ্ছি। আশরাফুল ভাই, আপনি একটা ব্যাটসম্যানের বা একটা প্লেয়ারের জন্য একটা যতটা ইনিংস খেলা হয় সবকটাই মেমোরেবল, ভেরি মেমোরেবল প্রতিটা প্লেয়ারের জন্য। আপনার কাছে এমন কোনো ইনিংস মনে হয়েছে যে ইস ওই ম্যাচ, ওই ম্যাচটা যদি, ওই ইনিংসটা যদি আবার খেলতে পারতাম? একটা ম্যাচ শান্ত ভাইয়ের এগেনস্টেই খেলছিলাম, মোহামেডান আর সোনারগাঁ ক্রিকেটার, ধানমন্ডি ক্লাব মাঠে, ধানমন্ডি আবহানি মাঠে। শান্ত ভাই মনে আছে টি টোয়েন্টি এনার্জি বার্ষিক আমারে? হ্যাঁ, 2006 বা 2007 ওই ম্যাচে মোহামেডান করেছিল 226 রান, আমরা 220 রান করেছিলাম। তো আমি 41 বলে 100 করছিলাম, জুনায়েদ 100 করেছিল ওই ম্যাচে। তো ওই সব ইনিংস গুলা আর কি মনে হয় যে মাঝে মাঝে মনে হয় যে এরকম করে খেলতে পারলে ভালো লাগে। আমি তো নিজে দেখেছি, আমি নিজে বোলিং করেছি, মানে যেসব শট খেলেছে, মানে ক্রিকেটে ও ধরনের শট বাংলাদেশে প্রথম আসছে বলে আমার কাছে মনে হয়। হ্যাঁ ভাই, ওই যে আপনারা একটু আগে আলোচনা হচ্ছিল যে আশরাফুল ভাই হচ্ছে কি আমাদের আমাদের বাংলাদেশের ফার্স্ট সুপারস্টার, যাকে দেখে আইডিওলজি একটা করা যায়, যাকে দেখে অনেকেই খেলা শিখছে, অনেকেই আমাদের সবার মনেই ছিল, আমাদের মনেই ছিল যে ইস বড় হয়ে আমি আশরাফুলের মতো খেলবো। সো এটা আসলে সব ফার্স্ট, আমাদের বাংলাদেশের ফার্স্ট সুপারস্টার আশরাফুল ভাই, এটা নিঃসন্দেহে। সো আশরাফুল ভাইয়ের কাছে আমার শেষ কোয়েশ্চেন, যেহেতু সময় নাই আমি শেষ কোয়েশ্চেন তাড়াতাড়ি করে ফেলতে যাচ্ছি। ক্রিকেট থেকে, যেহেতু ক্রিকেটের সাথে ক্রিকেট দিয়ে শুরু আপনার, অবভিয়াসলি ক্রিকেটকে খুব ভালোবাসেন, সো ক্রিকেটিং ক্রিকেট থেকে প্লেয়ার হিসেবে রিটায়ার করার পর থেকে পর ক্রিকেটের সাথে সম্পৃক্ত এমন কোনো কিছুই করবেন নাকি অন্য কোনো প্ল্যান আছে? না, আমার তো আসলে একদম, যেহেতু আমি ছোটবেলা থেকে খেলাটা ভালোবাসি এবং পছন্দ করি, এখনো খেলছি, তো ছাড়ার পর আমি ক্রিকেটের সাথেই থাকতে চাই। কারণ এছাড়া আসলে সেই 96 থেকে আমি খেলা শুরু করি, এখনো খেলছি, আরও খেলার ইচ্ছা আছে 3-4 বছর যদি ফিটনেস ঠিক থাকে। তো এই খেলা ছাড়া আসলে অন্য কোনো কাজও আমার করা হয়নি। তো আমার মনে হয় যে আমি ক্রিকেটের সাথে আমার এক্সপিরিয়েন্স ভালো মন্দ সব কিছুই কিন্তু আল্লাহর রহমতে আমাকে দিয়ে করিয়েছেন। তো সেই কারণে আমার মনে হয় যে আমি আমার এই এক্সপিরিয়েন্সগুলো আমি শেয়ার করতে চাই আমার ইয়াং ক্রিকেটারদের সাথে, বলেন এক্সপিরিয়েন্স সবার সাথে। তো আমার ইচ্ছা ক্রিকেটের সাথে থাকাটা। থ্যাংক ইউ আশরাফুল ভাই। সেটা কোচিং লাইন হতে পারে, সেটা যেকোনো ইয়াতে আর কি, আমার ইচ্ছা যে আমি ক্রিকেটের সাথে থাকবো আর কি। আপনি আপনি বেসিক্যালি ক্রিকেটের আশেপাশে থাকতে চান আর কি, এটাই? ইনশাআল্লাহ জি, ইনশাআল্লাহ।
থ্যাংক ইউ আসিফ, থ্যাংক ইউ সো মাচ ফর আসকিং। থ্যাংক ইউ সালমান ভাই, থ্যাংক ইউ ওয়ান্স এগেইন শান্ত ভাই এবং আশরাফুল ভাই, আপনাদের মানে প্রেশাস টাইমটা আমাদের শেয়ার করার জন্য। আসলে অনেক কিছু থাকে জিজ্ঞেস করার কিন্তু হয়ে ওঠে না, তো থ্যাংক ইউ ভাই, থ্যাংক ইউ সালমান ভাই ফর গিভিং মি দিস অপরচুনিটি। থ্যাংক ইউ আপনাদের, নো ওয়ারিজ, থ্যাংক ইউ। এখন আমাদের ভাই আমার একটা কোশ্চেন আছে। জি বলেন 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 শান্ত ভাই। আমার কোশ্চেনটা হচ্ছে আশরাফুলের কাছে, বাট একটু আগে উনি কোশ্চেনটা করে দিয়েছে, বাট তারপরে আমি আশরাফুলকে বলবো যে যদি ক্রিকেটের সাথে ও থাকতে চায় বলে ওকে কোচিং সাইডটা নিতে, কারণ কোচিং সাইডটা আমাদের ব্যাটিং এর জন্য একদম মানে নাম করা কেউ আসেনি। তো যদি আশরাফুল কোচ হিসেবে ব্যাটসম্যান কোচ হিসেবে যদি বাংলাদেশে আসে, তো আমার মনে হয় যে প্রচুর বাংলাদেশে নতুন ব্যাটসম্যান তৈরি হবে। এটা আমার আশরাফুলের কাছে, আমার সাথে এগ্রি করি, আমি আপনার সাথে এগ্রি করি ব্যাপারটা। তো আমাদের সাথে এখন জয়েন করছে সালমান, ওর নামও সালমান। So basically Salman bhaiya tumi prosno korte paro onto ashon laki Salman aso ha tomar kotha shonna chhe na bhai ektu arek bar mute ta dekho mute korar ache nami thik ache bhai shunte pachchen ha ha bolo bolo bhai ha bolo oshubidha nei assalamu alaikum bhai thank you সালমান ভাই, আপনি এইটা একটা অর্গানাইজ করছেন এত ভালো, দুইজন আমাদের বেস্ট প্লেয়ার। আর আমি হলো জাস্ট বলতে চাই দুইজনকে আমার প্রশ্ন, যে ফার্স্ট প্রশ্ন যেটা আমি করতে চাই যে আমাদের বাংলাদেশের ডোমেস্টিক লেভেলের ক্রিকেট আর আমাদের মানে ইন্টারন্যাশনাল লেভেলের ক্রিকেট, তো এই দুইটার যখন ডোমেস্টিক থেকে প্লেয়াররা ইন্টারন্যাশনাল লেভেলে আসে, তো তাদের ডিফারেন্সটা কতটুকু হয় আর তারা কি সবচেয়ে বেশি ফেস করে যেটা ল্যাক করে, যেটা যেটা আমরা আরো ভালোভাবে ইমপ্রুভ করতে পারি? এটা আশরাফুল তুই বল। প্রশ্নটা কি ডোমেস্টিক ক্রিকেট থেকে ইন্টারন্যাশনালে আসলে মানে হ্যাঁ ডিফারেন্সটা ভাই কি রকম, যে মনে করেন একটা ডোমেস্টিক লেভেলে যে ক্রিকেটারটা খেলে আসছে যখন ফার্স্টে ইন্টারন্যাশনাল লেভেলে ফেস করে, তো তার তার এক্সপিরিয়েন্সটা কি রকম হয়, সে তখন কি মনে করতে পারে যে আমাদের বোলিং ডিপার্টমেন্ট, ফিল্ডিং অর ব্যাটসম্যান আমরা আরো কি ওয়ার্ক আউট করতে পারি টু ওয়ার্ক এভরিথিং ইভেনচুয়ালি? এটা সত্যি কথা যে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ইংল্যান্ড, সাউথ আফ্রিকা, ইন্ডিয়া, ওদের ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল এর ডিফারেন্স হয়তোবা এক দুই হতে পারে। আমাদের আগে ছিল অনেক ডিফারেন্স, হয়তোবা 8 এবং 20 এরকম ডিফারেন্স হতো। এখন আমি মনে করি যে এখন আমাদের ডোমেস্টিক ভালো স্ট্রং হচ্ছে এখনো, তারপরেও আমি মনে করি যে আমাদের ডিফারেন্স 7-6-7 তো ডিফারেন্স হবেই। যদি আপনি ডোমেস্টিকে আপনার মার্ক যদি আমরা 14 দেই, ইন্টারন্যাশনালে 20, আর 6 মার্ক ডিফারেন্স থাকবে, সেই ডিফারেন্সটা কিন্তু আমাদের যারা দায়িত্বে আছেন ওনাদের আমি মনে করি যে রিকভারি করার দায়িত্ব। যারা ডোমেস্টিকে ভালো খেলেন, ডোমেস্টিকে কি হয় আপনি যদি একটু সার্ভাইভ করে ফেলতে পারেন, যদি 15-20টা রান করে ফেলতে পারেন, তখন অপোনেন্ট আপনাকে হয়তো বা অতটা টাইট করতে পারে না। কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেট আপনি এই জায়গাটা আপনি সবসময় ডিফিকাল্ট হয় যে কখনোই আপনি সেফ না, কখনোই আপনি সেট না, আপনি 20-25 করছেন তারপরে আপনাকে ফোকাস থাকতে হবে। কিন্তু ডোমেস্টিকে ওই জিনিসটা আছে যে আপনি যদি 25-30 করে ফেলতে পারেন, আপনি বড় ক্রিকেটার, তখন অপোনেন্ট আপনাকে হয়তোবা চিন্তাই করে যে উনি হয়তোবা নিজের থেকে আউট না হলে আর আউট হবে না। এই জিনিসটা আমাদের ল্যাকিংস আছে। তারপর আমি মনে করি আগের থেকে এখন অনেক ইম্প্রুভ হয়েছে, এখন আমাদের ডোমেস্টিকের খেলা অনেক কম্পিটিশন হয়। আসলে এটা ঠিক যে আগে যখন শান্ত ভাইরা খেলতেন তখনকার ডোমেস্টিকের মানটা আরও বেশি ছিল আমার কাছে মনে হয়, এই কারণে আমি এই কথাটা বলছি। তখন ডোমেস্টিক খেলায় পুরো স্টেডিয়াম ভর্তি মানুষ থাকতো, আপনি প্রায় 15-20 হাজার মানুষ থাকতো, ওই প্রেশারে আপনাকে ভালো খেলতে হতো। এখন ওই প্রেশারটা পেতে হয় না ক্রিকেটারদের, এই কারণে আমাদের ডোমেস্টিকের আর ইন্টারন্যাশনালের ডিফারেন্সটা তৈরি হয়। আপনি যদি ডোমেস্টিক খেলায় শান্ত ভাইরা যে প্রেশারটা পেতেন, ক্লাব অফিসিয়ালদের থেকে যে প্রেশারটা পেতেন যে ভালো না খেললে যে সমস্যা আর কি আপনাকে যে প্রেশারে রাখতো,
ওই সমস্যাটা এখনকার ক্রিকেটাররা পায় না। আমিও যদি লাকি যে কিছু পেয়েছি, ওই যে দর্শকের একটা প্রেশার, অফিসিয়ালের একটা প্রেশার, এখনকার ক্রিকেটাররা এই প্রেশারটা পায় না। এটার জন্যই ডিফারেন্টটা তৈরি হয়। যখন আবার বিপিএলে খেলে, বিপিএলের খেলার মান কিন্তু অনেক ভালো, ওই জায়গায় যারা ভালো খেলে তারা কিন্তু আবার ইন্টারন্যাশনালে সার্ভাইভ করতে পারে। আমি এটাই বলতে চাই যে ফর দ্য নিউ কামার্স যারা খেলতে চায় প্রফেশনাল লেভেলে, তাদের মানে ফার্স্টলি তারা কি করা উচিত, তাদের মেন্টালিটি অবশ্যই যে স্ট্রং একটা মেন্টালিটি থাকা লাগবে খুব কঠিন হবে। এবং যেটা আশরাফুল বললো যে একজন সিনিয়র প্লেয়ার যদি 20-25 করে ফেলে তারপরে তাকে আমরা ছাড় দিয়ে দিবা, ভাবি যে উনি না আউট হলে আউট হবে না, এই মেন্টালিটি থেকে বের হতে হবে। মেন্টালিটি অনেক স্ট্রং করতে হবে। তারপর আমি এক জিনিস দেখবো, অনেক স্যাক্রিফাইস করতে হবে। স্যাক্রিফাইসটা বলতে আমি বুঝাচ্ছি, যেমন সোশ্যাল মিডিয়া, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এগুলো অনেক কিছু আছে যারা একটু ভালো খেললেই দেখা যায় যে ওদের ওদের এই ইয়েগুলিতে পেজ তৈরি হয়ে যাচ্ছে, লাইকের প্রতি বেশি ওদের নজর চলে যাচ্ছে, তো খেলার সাইডটা তখন মনোযোগটা কমে যায়। তো আমার মনে হয় যে স্টার্টিং এ যারা মানে শুরু করবে তারা এই জায়গা থেকে একটু দূরে থাকলে ফিউচারে যে তাদের জন্য এগুলা বেশ কাজে দিবে, এবং সে তখন লম্বা সময় ক্রিকেট খেলতে হবে। তো আমার মনে হয় ডিসিপ্লিন এবং ফোকাসটা ভেরি ইম্পর্টেন্ট, ফিটনেসটা ভেরি ইম্পর্টেন্ট। এবং সাথে আরেকটা কথা বলবো যে আমাদের যে ঘরোয়া ক্রিকেট হয় সেখানে আম্পায়ারদের মান বাড়ানো খুবই দরকার। তো শুধু যে ভালো খেলা দেখা যায় যে একটা ভালো প্লেয়ারও মাঝে মাঝে আম্পায়ারের ভুলের ভুল ডিসিশনের কারণে সে তার ন্যাচারাল খেলাটা খেলতে পারছে না। তো শুধু যে ভালো প্লেয়ার ভালো খেললেই হবে না, সাথে যে মাঠের উইকেট, মাঠ এবং আম্পায়ারিংটা আমাদের ইম্প্রুভ না করলে আমাদের ক্রিকেট কিন্তু এইভাবে আস্তে আস্তেই আগাবে, আগানোর শক্তিটা এত কম হবে না। আগাতে হলে আরো বেশিভাবে আগাতে হলে এই জায়গাগুলি ইম্প্রুভমেন্ট আনতে হবে আমার কাছে মনে হয়। সো ইয়াং জেনারেশনের জন্য এটাই বলা যে নিজের মেন্টালিটিটা খুব স্ট্রং করতে হবে। এগেনস্টে যারা আছে তাদেরকে, তাদের এখন ভিডিও অ্যানালাইসিস হয়, তাদের উইক পয়েন্ট গুলি তৈরি করতে হবে, তৈরি করে নিজে একটা রুটিন তৈরি করতে হবে এবং ডিসিপ্লিনে চলতে হবে। না, থ্যাংক ইউ, থ্যাংক ইউ, থ্যাংক ইউ সালমান ভাই। আমি তাহলে এখানে সালমানকে থ্যাংক ইউ বলতেছি আমাদের সময় স্বল্পতার কারণে। আমাদের আরেকজন আছে, থ্যাংক ইউ সালমান ওয়ান্স এগেইন, থ্যাংক ইউ। আমরা ফরাদ ভাইকে আসতে বলবো। আমাদের লাস্ট এন্ট্রান্ট হচ্ছে ফরাদ ভাই, তারপরে মোটামুটি আমরা নেক্সট 10 মিনিটের মধ্যে অনুষ্ঠান শেষ করে দেবো। আচ্ছা, যতক্ষণে ফরাদ মাহবুব জয়েন করছে আমি একটু ডিফারেন্ট প্রশ্ন করি। সবাই তো খেলা নিয়ে প্রশ্ন করলো অনেক কিছু, এটাও খেলা রিলেটেড বাট একটু ফানি হবে হয়তো বা। প্রশ্নটা হচ্ছে শান্ত ভাই এবং আশরাফুল আপনাদের দুজনের কাছেই, সেটা হচ্ছে যে আমাদের দেশে তো যখন আমরা ইয়াং ছিলাম, ছোট থাকতে ক্রিকেট খেলতাম, আউট হলে আম্পায়ারের দিকে তাকিয়ে বলতাম আম্পায়ার আউট দে, বাট এটা তো আসলে বলে হাউ ইজ দ্যাট বা আপিল করে। আপনাদের কি এমন কি কখনো হয়েছে যে ওই উচ্ছ্বাসে বা ওই আনন্দে ইন্টারন্যাশনাল মাঠেও কখনো কখনো বলে ফেলছেন আম্পায়ারকে আম্পায়ার আউট দে? আওয়াজদেরই বলতাম, তোকে জানি না কে আপনি কি এই কথা বলেছে আম্পায়ার আউট দে। আমার আমার ক্রিকেট ক্যারিয়ার আমি কখনো শুনিনি, দেখিনি, আমি জানি না আশরাফুল হয়তো বা দেখতে পাচ্ছি না, এই ধরনের হয়নি। কিন্তু পাকিস্তানে আমরা যে মুলতান টেস্টে আমরা তো ওই ম্যাচে অশোক আর ডি সিলভা ছিলেন আম্পায়ার, তো উনি তো বাংলাদেশে নাকি, আমি তো দেখি নাই, আমি শুনেছি যে বাংলাদেশ লিগে প্রচুর খেলতেন ডোমেস্টিক ক্রিকেটে, তো তখন জাভেদ ভাইয়ের আমি খালি বলতাম যে অশোক আর ডি সিলভারের, উনি আবার বাংলা
বুঝতেন আর কি। তো বাংলায় বলতেছিলাম যে অশোক আর কি উপরে আল্লাহ আছে আর নিচে তুমি আছো, একটা দুইটা আউট দিয়ে দাও তাহলে আমরা এই টেস্ট ম্যাচটা জিততে পারবো। ও খালি বারবার বলে মাইক্রোফোন আছে, এখানে বলো না, এখানে বলো না। আমার মনে হয় যেটা আতাউ ভাই বলছে, আমি হয়তো অনেক সময় দেখা গেছে যেহেতু আমি লালমাটের মোহাম্মদপুরে বড়বা, আমি শিওর শান্ত ভাই তো খেলছে, আশা ভাই খেলছে, টেপ টেনিস টুর্নামেন্টে অনেক সময় এরকম হয়ে থাকে, আমি আমি দেখছি আর কি, আমার মনে পড়ছে। হ্যাঁ, এটা আমি গ্যারান্টেড, আমি লালমাটিয়াতে বা মোহাম্মদপুর ঈদগাহ মাঠে যখন এরকম বড় বড় টুর্নামেন্ট হতো, আমি শিওর এই আউটদের ব্যাপারটা আমি আসলে দুই তিনবার পেয়েছি সত্যি কথা। ফরহাদ ভাই আপনি কি এরকম কখনো পেয়েছেন? উনি হচ্ছে ফরহাদ ভাই আমাদের প্লেয়ার, ফরহাদ ভাই বলতে পারেন জাস্ট কুইকলি। না, এটা আসলে যেটা হয় যে আমরা আসলে বিদেশে মাটিতে খেলি, তো তো আমরা তো আসলে আমাদের বাংলা ভাষাকে অনেক মিস করি, তো সারাক্ষণ আসলে ইংলিশ বলাটা ডিফিকাল্ট। তো অনেক সময় যেটা হয় যে আপনার মাঠের মধ্যে মানে ইংলিশ চালাতে হয়, ইংলিশে কথা বলতে হয়, কারণ আম্পায়ার গুলো এখানে যেটা থাকে যে এখানে আম্পায়ারদের অ্যাসোসিয়েশন থাকে, সো ওখান থেকেই নর্মালি আম্পায়াররা আসে। তো যেটা প্রবলেম হয় যে সবসময় ইংলিশ বলাটা ডিফিকাল্ট, তো মাঝে মাঝে বাংলা হয়তো বেরিয়ে আসে। এই পার্টিকুলারলি আউট দিয়ে কথাটা হয়তো বেরিয়ে আসে নাই, বাট অনেক সময় যেটা হয় যে সবসময় তো ইংলিশে থাকা যায় না, একটা পার্টিকুলার এক্সাইটমেন্ট মোমেন্টে আপনার মাতৃভাষাটা বেরিয়ে আসবে, এটাই নর্মাল। সো ওটা তো হয়, বাট আমি আউট দিয়ে কখনো শুনিনি আর কি। আচ্ছা, আমি একটু ক্লিয়ার করি এখানে, এটা কিন্তু মানে খুব হাই স্ট্যান্ডার্ড ক্রিকেটেরই আমি বলিনি, আমি বলেছি যে ছোট থাকতেই যে যে বাচ্চারা খেলে বা একদম কিশোর থাকা অবস্থায় যারা জানে না যে আসলে শব্দটা কি, এরা তো চিন্তা করে যে আউট দেয় হয়তো এইটাই বলে, তো এরকম মানে জিজ্ঞেস করেছি যে ছোটবেলার ওই একটা উচ্ছ্বাস নিয়ে কখনো এরকম বেরিয়ে আসছে কিনা যে আউট দে, এটাই না। আমার আর কোনো প্রশ্ন নাই, এবং থ্যাংক ইউ শান্ত ভাইকে আবারও, গত বছর প্রায় একই সময়, আই থিঙ্ক 5 দিনের ব্যবধান ছিল, একই সময় শান্ত ভাই ছিল যখন কিনা আমাদের কোভিড এর ব্যাপারটা খুব বেশি চলছিল, এবং এক বছর পরে আবারও আসার জন্য, এবং আশরাফুল ভাই আপনাকেও ধন্যবাদ, আপনারা জয়েন করলেন এবং আপনাদের এই প্রেজেন্স যারা ক্রিকেট ফ্যান, যারা ক্রিকেটকে ভালোবাসে তাদের জন্য অনেক অনেক একটা স্পৃহা জাগায়। আমার পক্ষ থেকে এই পর্যন্ত, থ্যাংক ইউ। ফরহাদ, আপনি যদি কোনো প্রশ্ন থাকে বলতে পারেন। থ্যাংক ইউ, থ্যাংক ইউ পিএস মাস্টার্স ক্রিকেট ক্লাবকে এবং ইভেন্ট 360 সেন্টারকে এই অ্যারেঞ্জমেন্ট করার জন্য। আই এম ফিলিং রিয়েলি লাকি টু বি উইথ টু লিজেন্ডারি প্লেয়ার অফ বাংলাদেশ, আশরাফুল ভাই এবং শান্ত ভাই। আই ওয়াজ লাকি, আশরাফুল ভাই আপনি মনে নেই, আপনার মনে হয় মনে আছে আপনি যখন এখানে ছিলেন, আসছিলেন আমার মনে হয় 15 মান্থস ব্যাক অস্ট্রেলিয়াতে, তখন আমি আসলে অপোনেন্ট টিমে খেলেছিলাম আপনাদের সাথে, আপনি মনে হয় সিক্সারের সাথে খেলেছিলেন, আমাদের ক্লাবের সাথে আপনার খেলা ছিল, তো আপনাকে সামনে থেকে খেলতে দেখেছিলাম এবং আপনার এগেনস্ট মনে একটা বা দুটো ওভার বলও করেছিলাম, তো এটা একটা স্মরণীয় ঘটনা আমার জন্য। আপনারা কি আছেন? আমি কাউকে দেখতে পাচ্ছি না, ঠিক আছে। আশরাফুল ভাইয়ের ছবিটা ফ্রিজ হয়ে আছে, উনি কি আছেন নাকি প্রশ্ন কি করবো? হ্যাঁ, প্রশ্ন করেন ভাইয়া, আমার মনে হয় আশরাফুল ভাই কি আছেন, মনে হয় নাই উনি। শান্ত ভাইকে প্রশ্ন করেন ভাইয়া ফার্স্ট। থ্যাংক ইউ শান্ত ভাই, আপনি কি শুনতে পাচ্ছেন? আপনার ওই উইনিং রানটা নেওয়ার পরে আমরা সবাই বাইরে চলে আসলাম এবং পুরো রাস্তা কালারফুল হয়ে গেল, মানে তখন মানে সবাই আমরা রং নিয়ে মানে একটা মানে পানি পানি রং নিয়ে পুরো রাস্তা, আমি খুলনায় বড় হয়েছি তো খুলনার পুরো রাস্তা পুরো কালারফুল হয়ে গিয়েছিল, তো এটা একটা স্মরণীয় ঘটনা। তো আমার কাছে আপনার একটা একটু ডিফারেন্ট টাইপের কোশ্চেন আছে, সেটা হচ্ছে আপনি একটু আগে বলছিলেন যে বাংলাদেশের যারা উদীয়মান প্লেয়ার তাদেরকে আমরা এখানে চান্স দিতে পারি কিনা, আমরা তাদের জন্য কিছু করতে পারি কিনা, প্লাস আমাদের এখানে যারা উদীয়মান প্লেয়ার তারা বাংলাদেশের ক্লাবে খেলতে পারি কিনা, তো এই আঙ্গিকে আমি আরেকটু অ্যাডভান্স একটা জিনিস আপনার কাছে জানতে চাই, যে আমরা অনেক বছর ধরে ক্রিকেট খেলছি কিন্তু এবং আমাদের বাংলাদেশ হচ্ছে ইজ এ ভেরি গুড হাব ফর এনি ম্যানুফ্যাকচারিং, আমরা দেখলাম যে আমরা গার্মেন্টসে কিভাবে এগিয়ে যাচ্ছি, অন্যান্য ম্যানুফ্যাকচার আমরা ওষুধ শিল্পে এগিয়ে যাচ্ছি,
তো আমরা কি ক্রিকেট শিল্পটা কিছু করতে পারি কিনা, এবং সেক্ষেত্রে আমরা প্রবাসীরা কিন্তু সেক্ষেত্রে কন্ট্রিবিউট করতে পারি, যেরকম ইন্ডিয়া এবং পাকিস্তানের বড় বড় ব্র্যান্ড গুলো দাঁড়িয়ে যাচ্ছে, যেরকম SS, MRF, যত ব্যাট গুলো আমরা দেখি, ইভেন GM এর যে ব্যাট গুলো আগে, ক্রিকেট ব্যাট গুলো যেগুলো আগে ইংল্যান্ডে প্রোডাকশন হতো, সব এখন কিন্তু ইন্ডিয়াতে প্রোডাকশন হয়। তো আমরা কি বাংলাদেশের কোনো ব্র্যান্ড দাঁড় করাতে পারি কিনা ক্রিকেট ম্যানুফ্যাকচারিং ইকুইপমেন্ট নিয়ে? এই ব্যাপারে আপনার কাছে শুনতে চাচ্ছিলাম যে এটা কি পসিবল আসলে, আপনার কি ধারণা বাংলাদেশকে আমরা কোনো ব্র্যান্ড দাঁড় করাতে পারি কিনা, ক্রিকেট ব্যাট বল প্যাড যে কোনো ইকুইপমেন্ট হতো, এবং সেক্ষেত্রে প্রবাসীরা কোনো হেল্প করতে পারে কিনা? অবশ্যই সম্ভব, সম্ভব না কেন, যদি ইন্ডিয়া পাকিস্তান পারে, শ্রীলঙ্কা পারে, সরি, তাহলে আমরাও পারবো। বাট আমাদের জিনিসটা হচ্ছে যে আমাদের মানে এখানে হয় না, বিকজ অফ আমাদের দেখা যায় যে এক্সপেন্সিভ হয়ে যায় বেশি, আমাদের খরচটা পড়ে যায় বেশি, বাইরে থেকে ইকুইপমেন্ট আনা লাগে বেশি, তো সেক্ষেত্রে অনেকে করতে চায় না। বাট করা সম্ভব, চাইলে সবই সম্ভব, এখন উদ্যোগটা নিতে হবে। এই যা এক্ষেত্রে আমরা প্রবাসীরাও কোনো ধরনের সাহায্য করতে পারি কিনা, বা আপনাদের এই ধরনের কোনো কখনো কথা হয় কিনা, আপনারা যারা অনেক সিনিয়র আছেন, আমি জানি আপনাদের মধ্যে অনেকেই অনেক বিজনেসের ইনভলভ, তো এক্ষেত্রে প্রবাসীরা কোনোভাবে কোনোভাবে হেল্প করতে পারে কিনা বাংলাদেশে একটা ক্রিকেট ইন্ডাস্ট্রি গড়ে তোলার ব্যাপারে? অবশ্যই, আসলে এটা আসলে এখানে বসে কথা বললে তো অসম্ভব, এটা একটা মিটিং এ বসতে হবে, যারা এটার সাথে জড়িত আছে বা যারা করতে চান তাদের সাথে আমাকে কথা বলতে হবে, কথা বলার পর তারপরে হয়তো বা সম্ভব, বাট করা সম্ভব, অসম্ভব বলতে কিছু নেই, বাট আমরা যদি চাই, আপনারা যদি হেল্প করেন, অবশ্যই সেটা সম্ভব। ঠিক আছে, থ্যাংক ইউ শান্ত ভাই। আরেকটা সেকেন্ড কোশ্চেন আমার যেটা আপনার কাছে আছে সেটা হচ্ছে যে ক্রিকেট ভুলে তো থাকা যায় না, যেরকম এখন আমাদের এখানে কোভিড চলছে, আমরা ক্রিকেট খেলতে পারছি না, আমাদের পুরোটা লকডাউন চলছে সিডনিতে, কিন্তু আমরা কিন্তু ক্রিকেট ভুলে থাকতে পারছি না, আমরা সামহাউ ক্রিকেটের সাথে ইনভলভ হয়ে আছি। তো আপনি কিভাবে ক্রিকেটের সাথে ইনভলভ হয়ে থাকেন, মানে এত বছর পরে আমি শিওর যে ক্রিকেটের যখনই কোনো নিউজ আসে বা যখনই কোনো খেলা হয় আপনার মনে নিশ্চয়ই ওই ধরনের মানে এনকারেজমেন্টটা দেখা যায়, তো আপনি কি কোনোভাবে এখন ক্রিকেটের সাথে ইনভলভ এবং কি জানতে চাই? আমি তো আছি, আমি এইচকিউ সিলেক্টর হিসেবে আছি বাংলাদেশ ক্রিকেটে, এবং আন্ডার-19 যে ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হলো সেটার সাথেও আমি ছিলাম এজ এ সিলেক্টর হিসেবে, বর্তমানে সিলেক্টর হিসেবে কাজ করছি, কয়েকদিন আগে লকডাউন হওয়ার আগেও আমি চিটাগাংয়ে কাজ করে আসছি। তো আমাদের, আমরা চারজন আছে, আমি, হান্নান, জান এবং শিপন ভাই, আমাদের কাজ হচ্ছে বাংলাদেশের আনাচে কোনো যত ইয়াং প্লেয়ার আছে তাদেরকে, মানে ইয়াং ভালো প্লেয়ার যারা তাদেরকে বের করে আনা, এবং সেই কাজেই আমরা এখন পর্যন্ত আছি। কোভিড এর কারণে কিছুটা কাজ কম হচ্ছে, বাট আমরা জড়িত আছি বাংলাদেশ ক্রিকেটের সাথে, এবং রুট লেভেলে একদম সম্পূর্ণ রুট লেভেলটা আমরা দেখি। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা যদি এখানে কোনো ক্লাবের সাথে কোনো কানেকশন করতে পারি ইয়াং প্লেয়ারদেরকে আনার ব্যাপারে বা কোনো কিছু, সেগুলোতে তাহলে আপনি আমাদেরকে হেল্প করতে পারবেন ইন ফিউচার 100%, এবং খুবই ভালো হবে সেটা। থ্যাংক ইউ। তো আমি তাহলে একটা আশরাফুল ভাইয়ের কাছে যেতে চাই, সালমান ভাই, আমি জানি আমাদের বেশি টাইম নেই। সালমান ভাই, আমি শুনতে পাচ্ছি না আপনার কথা, আপনার মাইক্রোফোনটা মিউট। আমার মনে হয় আশরাফুল ভাই হয়তো টেকনিক্যাল ডিফিকাল্টিস কারণে, আই থিংক হিজ অফলাইন এট দিস মোমেন্ট, বাট থ্যাংক ইউ আপনার প্রশ্ন করার জন্য। আপনি আর কিছুক্ষণ থাকেন, আমি জাস্ট একটা, আমার আসলে একটাই প্রশ্ন ছিল দুইজনের কাছে, যেহেতু আশরাফুল ভাই নাই আমি শান্ত ভাইকে জিজ্ঞেস করবো, তারপরে আমরা একটু কোভিড নিয়ে জাস্ট একটা মিনিট কথা বলো, উই ক্যান র‍্যাপ আপ, উই ক্যান গো টু আতাবুর ভাই। শান্ত ভাই, আমি এই প্রশ্নটা লাস্ট ইয়ার করছিলাম কিনা ঠিক আমার মনে নাই, বাট আশরাফুল ভাইকে অবশ্যই করি নাই। সেটা হচ্ছে, আপনি তো সবসময় খেলার মধ্যে আছেন, এখন আপনি সিলেক্টর প্যানেলে আছেন, ইউ আর অলওয়েজ থিঙ্কিং অ্যাবাউট ক্রিকেট, ইনভলভ ইন ক্রিকেট। আমরা হচ্ছে বেসিক্যালি মানডে থেকে ফ্রাইডে আমরা বেসিক্যালি উই আর ওয়ার্কিং, দেন অফকোর্স স্যাটারডেজ এ উইকেন্ড, সানডেজ এ উইকেন্ড, আমরা সানডেতে বিভিন্ন টুর্নামেন্ট খেলি সারা বছর, 12 months উই প্লে এভরি সানডে আনলেস ইটস রেইনিং, রেইনি হলে আমরা পারলে বৃষ্টির মধ্যে খেলি। তো যখন আমাদের কোনো টুর্নামেন্টের খেলা হয়, ইটস নট অ্যাবাউট আ বিগ গেম অর ইটস নট অ্যাবাউট লাইক এ নর্মাল গেম, আমার আগের দিন ঘুম আসে না, আমি আগের দিন ঘুমাতে পারি না, এবং আমি সত্যি কথা বলি, এটা আমার আসলে চাইল্ড, মানে আমি স্কুল থেকেই আমার এরকম অবস্থা, এবং সকালে আমি খেতেও পারি না। আমার একটা প্রশ্ন ছিল, আপনার কি কখনো এরকম ফিলিংস হয়েছে ক্লাব ক্রিকেট বলেন বা যখন বাংলাদেশে খেলছেন, বা এই ধরনের কোনো ফিলিংস? হ্যাঁ, অবশ্যই হয়েছে। আমি তার আগে একটু বলি যে আশরাফুল আমাকে আমাদের এখান থেকে নেই আর অফ হয়ে গিয়েছে কাজের কারণে। হ্যাঁ, এরকম প্রথম দিকে আমার খুব পছন্দ হতো, আমার হতো যে আমি মানে ঘুমানোর আগে মনে হচ্ছে যে আমি কালকে বোলিং করছি,
ভালো বোলিং করছি, তিন চার উইকেট নিয়েছি, পাঁচ উইকেট নিয়েছি, এরকম এগুলো চিন্তা আসবে। বাট মানে ঘুম খেতে পারতাম না, তা না খেতেও পারতাম, বাট স্বপ্ন আসতে যে আমি খুব ভালো খেলছি এই যা, বাট ভয় পেতাম না। আর আস্তে আস্তে আসলে খেলা যত বাড়তে থাকে তত আস্তে আস্তে এই জিনিসগুলো মাথা থেকে সরে যায়। আচ্ছা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনি কতটা এক্সাইটেড খেলার জন্য, সেটার উপর আসলে ব্রেনটা ওইভাবে কাজ করে। Exactly, আপনি ঠিক বলছেন। আমি শিওর ফরহাদ ভাই ইউ হ্যাভ দ্য সেম প্রবলেম। ঠিকই বলছেন সালমান ভাই, আমিও ঘুমাতে পারি না এবং খেলা থাকলে পরের দিন আমার সালমান ভাই একই সমস্যা, আমরা সারা রাত জেগে থাকি, সো পরের দিন সকালে ইনফ্যাক্ট উইক হয়ে যায়। এটা এটা তো খেলার জন্য এফেক্ট হবে, তো আমার মনে হয় তাহলে একটা সিম্পল রিল্যাক্স দিন ওষুধ খেয়ে ঘুম দিলে খুব ভালো, বডিও রিল্যাক্স থাকে, সকালে ভালো খেলা যাবে। আমাদের কিছু ফেসবুকে প্রশ্ন, আমাদের আসলে সময়ের কারণে অনেক কিছু, আশাফুল ভাইও নাই ওনার কাছে, আমার কাছে দুইটা ফেসবুক থেকে প্রশ্ন বলবো। অবশ্যই আশাফুল ভাই, আশাফুল ভাই আমাদের এখানে খেলে গেছে ক্রিকেট বাংলাদেশ সুপার লিগ, তবে শান্ত ভাই আমার একটা প্রশ্ন ছিল যে দেশের ক্রিকেট এবং বাইরের ক্রিকেট, আপনি তো বাইরে খেলছেন অবশ্যই, আসলে মেইন পার্থক্যটা কোথায়? আপনি যখন দেশে একটা খেলা খেলেন, তো দেশের ক্রিকেট খেলা ডোমেস্টিক হোক বা ইন্টারন্যাশনাল গেম হোক হোম গ্রাউন্ডে, কিন্তু বাইরে যখন খেলেন আসলে পার্থক্যটা কি কোনো পান নাকি একই রকম ফিলিংস কাজ করে? এটা একজনের প্রশ্ন ছিল আমাদের। দেশে খেলাতে অ্যাডভান্টেজ থাকে বেশি, নিজেদের গ্রাউন্ড, নিজেদের পরিচিত মাঠ, দর্শকও থাকে আমাদের কাছে, এবং সবচেয়ে বড় জিনিস যে দেশের মাটিতে খেললে আসলে নিজের মধ্যে কনফিডেন্স বেশি থাকে, নিজের মাঠে খেলছি সবকিছু পরিচিত, তো সেক্ষেত্রে দেশের মাটিতে খেলতে বেশি স্বচ্ছ মনে হয়। আর সবচেয়ে বড় জিনিস যে আমি দেশের মাটিতে আমি সবকিছু জানি, আমার উইকেট কেমন, আমার ওয়েদার কেমন, আমার কি ধরনের বোলিং করলে এই জায়গায় আমার ভালো বল হবে, সবকিছু আমার মুখস্থ, সেক্ষেত্রে দেশের মাটিতে খেললেই ভালো হয়। আর আমার একটা লাস্ট প্রশ্ন, জি বলেন। জি জি, না না বলেন। বাইরের মাঠে খেলাটা হচ্ছে এক এক সময় এক এক রকম হয়, সবসময় আমরা ওখানে খেলি না, দেখা যাচ্ছে যে দুই বছর পর তিন বছর পরে একটা সিরিজ হচ্ছে, তো সেক্ষেত্রে যে একটু অ্যাডজাস্টমেন্টটা অনেকটা সমস্যাও হয়, তো সেক্ষেত্রে যতই বলে ওয়ার্ল্ডের যে কোনো টিমকেই বলে তারা হোমের খেলাটাকেই বেশি পছন্দ করবে হোম গ্রাউন্ডে। ঠিকই বলছেন। আরেকটা প্রশ্ন বলে আমরা শেষ করবো, আরেকজনের প্রশ্ন ছিল, অবশ্যই আশা করবো আমাদের এখানে বাংলাদেশ সুপার লিগ খেলে গেছেন, একজন প্রশ্ন করেছিল তার কিরকম লেগেছিল, আনফরচুনেটলি উনি আজকে নেই এই মুহূর্তে অফলাইন। আপনার যদি কখনো ফিউচারে কোভিড শেষ হোক বা কোনো কিছু হয়, কোনো অপরচুনিটি থাকে, আপনি কি আমাদের এখানে এসে মাসখানিক থেকে, ডু ইউ হ্যাভ এনি ইন্টেনশন, যদি অপরচুনিটি আসে তাহলে কি আপনি এখানে এসে খেলবেন কি কমিউনিটি ক্রিকেট? অবশ্যই খেলবো, খেলবো না কেন? ঠিক আছে, তাহলে আমরা আমাদের টিমে আপনাকে বুক করে রাখলাম আগে থেকে। খেলার তো কোনো শেষ নেই, খেলা আমরা যখনই বলবো তখনই খেলতে চাই, বাট আগের মতো না বললেও। শান্ত ভাই আমরা যদি খেলতে পারি আপনারা খেলতে পারবেন, কারণ আমি লাস্ট ইয়ার বলেছিলাম, হয়তো অনেকে সে সময় ফলো করেছে, লালমাটিয়াতে মোহাম্মদপুরে আপনার সাথে সে খেলার পর আর জীবনে টেবিল টেনিস খেলার পর আপনার সাথে খেলা হয় নাই, তো যদি কোভিড শেষ হয় ইনশাল্লাহ যদি সিডনিতে আসেন আপনি টেস্ট ম্যাচ খেলবেন ইনশাল্লাহ। আচ্ছা আমাদের এইখানে আমরা মোটামুটি, আপনাকে অনেক থ্যাংক ইউ আশরাফুল ভাই, পরে যদি আমি আশরাফুল ভাইকে কল করব, আমি সবাইকে থ্যাংক ইউ, স্পেশালি 360 ইভেন্ট সেন্টার, আতাউ ভাই সো বিজি, বাট আমাদেরকে এই জিনিসটা সুন্দর করে এক্সাক্টলি ওয়ান এর আগেও উনি হেল্প করেছিল, এবারও হেল্প করেছে, আমি রিয়েলি থ্যাংক ইউ, আই রিয়েলি অ্যাপ্রিসিয়েট ফ্রম পিএস মাস্টার্স ক্লাব। আতাউ ভাই আপনার কাছে, আমরা মোটামুটি এখানে ডান, আমিও সবাইকে ধন্যবাদ জানাই এবং সুন্দর এই অনুষ্ঠান করার জন্য 360 কে অসংখ্য ধন্যবাদ। থ্যাংক ইউ আপনাদের সবাইকে। কোভিড নিয়ে যে আলোচনা ছিল এটা কি শেষ সালমান? আমরা একটু, আপনি বলতে পারেন, আমরা যদি 2-3 মিনিট কোভিড নিয়ে বলতে চান, আপনি যদি কোনো প্রশ্ন থাকে বলতে পারেন। তেমন কোনো প্রশ্ন নেই, আমরা কিছু প্রোগ্রাম করছি 360 ইভেন্টের সেন্টারে, সাথে আমাদের আরও কিছু
কালচারাল অর্গানাইজেশন আমাদের সাথে অ্যাড হয়েছে। তো আমরা চেষ্টা করছি যে এখান থেকে কিছু ফান্ড রেজ করে বাংলাদেশকে, বাংলাদেশের মানুষের জন্য কিছু অনুদান আমরা যদি পাঠাতে পারি এখান থেকে। এবং অলরেডি আমরা প্রথম যে প্রোগ্রামটা করছি এটা আগামীকাল, আমাদের সাথে থাকছেন শারমিন লাকি এবং চঞ্চল চৌধুরী, আপনারা হয়তো জানবেন ওনারা নাট্যকার এবং প্রেজেন্টার। তো ওনারা জয়েন করছে, অলরেডি আমাদের হয়তো $1,000 বা $1,500 মতন আমরা অলরেডি ফান্ড রেজ করে ফেলেছি। আমরা আশা করছি যে ঈদের আগে আমরা এই ফান্ডগুলো দেশের দুস্থ মানুষের মধ্যে যারা এই প্যান্ডেমিকের মধ্যে খুবই দুরবস্থায় আছে ওনাদেরকে হয়তো হেল্প করতে পারবো। এবং আমাদের যে অর্গানাইজেশনটি হেল্প করছে তার নাম হচ্ছে ফান্ড দ্য ফিউচার, এরা খুবই ভালো কাজ করছে। তো এটা ছিল আজকে বিশেষ একটা মেসেজ সবার জন্য। আপনারা যদি চান কালকে, আগামীকাল সিডনির সময় রাত 10টা এবং বাংলাদেশের সময় সন্ধ্যা 6টাতে আমাদের সাথে যুক্ত হতে পারেন লাইভ। এই প্রোগ্রামটির বিশেষ আকর্ষণ থাকছে যে বাংলাদেশের বিশিষ্ট নাট্যকার চঞ্চল চৌধুরী এবং মডেল এবং প্রেজেন্টার শারমিন লাকি উনি থাকছেন, এবং এই সাথে সিডনি থেকে আতিক হেলাল এবং আরফিনা মিতা, এবং চ্যানেল আয়ের সেরা কণ্ঠে দুবার বিজয়ী মেহেদী হাসান সেও থাকছেন। আমাদের উদ্দেশ্য থাকবে কিছু কালচারাল এবং কিছু দুস্থ মানুষদের নিয়ে কথা বলা এবং ফান্ড রেজ করা। তো আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সালমান। থ্যাংক ইউ আদাব ভাই, সবাইকে ধন্যবাদ। স্টে সেফ, করোনায় আমরা সবাই রুলস মেইনটেইন করি, ভালো থাকবেন, আর সবাইকে আসসালামু আলাইকুম। থ্যাংক ইউ ভেরি মাচ। থ্যাংক ইউ। Thank you.